আরে পয়দা কোহ প্রণাম করে কোহ সোহলার মরুতি আরে পয়দা কোহ প্রণাম করে কোহ সোহলার মরুতি ধরে তুমি কতই নিদ্রা যাও সরোবরে গেলে বালা আজ আমার দেখা পাও বালা তুমি আর ঘুমিয়ে থেকো না দেখো আজ আমি শুধুমাত্র মাটির কলসা নিয়ে তোমার জন্য অপেক্ষা করছি সেই দেবীর সরোবরে এসো বালা সরোবর তোমার আমার মিলন হবে সেই বটবৃক্ষের তল তুমি আর ঘুমিয়ে থেকো না এসো বালা এসো বালা এসো বালা এসো সুন্দরী আমার কাছে এসো আমার কাছে এসো বালা আমার কাছে এসে প্রেম ভালোবাসা দাও এই তো আমি দাঁড়িয়ে দূরে আছি যেও না এসো আমার কাছে এসো এসো বালা এসো সুন্দরী একই এতক্ষণ তাহলে আমি ঘুমের ঘরে স্বপ্নও দেখেছি আর স্বপ্নে কি বলবো সুন্দরী এসো বালা সরোবরে তোমার আমার মিলন অবশ্যই গরমের ক্ষীর তোলে না আমি এখানে বেশি বিলম্ব করবো না এই মুহূর্তে ছুটে যাবো চটিগির সরোবরে দাঁড়াও সুন্দর আমি আসছি এখন যদি সুপ্রভাত হয় হে ঋষি প্রভাত না হলে আমি কি করে যাবো সেটিগির সরোবরে হরে কোকিল তুই অমনি করে আর ডাকিস রে তুই যতই ডাকিস সদাই আমার বাড়ি খালি পাগল হয়ে যাও হরিষি তুই একটি প্রভাত হয়ে আয় ভাই তুই একটি প্রভাত হয়ে আয় হরিষি পোহা
মোহন কিলাই ডাকিছে হরে হে নিশি পোহারে পোহা দেখতে দেখতে চারদিকে ঋষি প্রভাত না না আমি বেশি বিলম্ব করব না আমি বন্দি করে যাব সেটি গিরিশ্বরা বলে কে যেন আমি ঘুমের ঘরে এসে বলছে ওঠো ওঠো কৌশল্যা কতই নিদ্রা যাও সরোবরে গেলে তুমি পুত্র বড় পাও তাই তো আমি আর বেশি বাড়িতে বিলম্ব করব না এই মুহূর্তে আমার কাকের কলসা নিয়ে আমি একটি গানের তালে তালে আমি এই মুহূর্তে সরোবরে চলে যাব ও হরে মা টিহিরি কলসি তুই আমার জীবন সাথী ও হরে মাহাতীর কলসি তুই আমার জীবনের সাথী কলসি তুই আমার জীবনের সাথী
কখন গানের তালে তালে সরোবরে পৌঁছে গেছি আমি তো কিছুই বুঝতে পারিনি গো। না না, ঘাটে আমি বেশিক্ষণ বিলম্ব করব না, আমি তাড়াতাড়ি স্নান করে নিই। কলসে জল ভরে নিই। অনেক হাঁপিয়ে গেছি। না না, আর আমি বেশি বিলম্ব করব না, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই তো সে স্বপ্নের সত্য, আমি না আসতে সে সরোবরে চলে এসেছি। কি তার রূপ পিছন থেকে, কি তার জৈব, তার রূপ জৈব দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। না, বেশি বিলম্ব করে চলবে না, যেভাবেই হোক সুন্দর সেটা আমি কথা বলতেই হবে। হো মন পাগল হো সহপন দেখি আরে ধরি জড়াই ধরে পাহাড়ের সুন্দরী
কান্দি কোকিলারি বিরস হে তোমার ভরে কলেশার জল দেখি সুন্দরী আমাকে যে বড্ড লেগেছি পিয়াস সেই তখন থেকে শুনছি আমার পিপাসা পেয়েছে তবে বলছি কি বলো। এভাবে কেউ যদি দূর থেকে জল চায় তাকে কি জল দেওয়া যায়? সত্যি বলেছো তাহলে কি করতে হবে আমায় তুই আমার কাছে আয়, আমার কাছে এসে হাঁটু পেরে বস, আমি তোকে সুসুর করে ঢেলে দেবো আর তুই ঠক ঠক করে তবে হলে ঠিক আছে সুন্দরী তোমার কথা মতে তোমার কাছে গিয়ে দু হাঁটু পেরে দু হাত পেতে তোমার কাছে জল চাইবো সুন্দরী না, না। জল দাও তবে হলে ঠিক আছে সুন্দরী দাও আমি জল দিচ্ছি, ঠিক আছে? দাও সুন্দরী পিপাসা দাও। পেয়েছি, আচ্ছা আমি তোমাকে জম্মের জল খাওয়াবো। দাও আমি দিচ্ছি। হ্যাঁ দাও। হ্যাঁ, শয়তান নির্লজ্জ বেহায়া ছেলে, লজ্জা করে না? মাগো এক্ষুনি মাথাটা আমরা ফাটিয়ে দিত যদি দৌড়ে দিয়ে ওকে না যেতাম সুন্দরী একটু জল খাইতে চাইলাম তুমি কলের সাথে আমাকে মারতে আসলে লজ্জা করে না তোর? একটি মেয়ে তাকে কলসা নিয়ে জল ভর্তি কলসা নিয়ে হেঁটে যাচ্ছে, তার কাছ থেকে জল চাইতে তো লজ্জা করে না? আমার মন কি শিরে লজ্জা সুন্দরী তোমার লজ্জা ছিল না যখন তুমি আমাকে স্বপ্নে দিয়েছিলে সেটা হলো আমি তোকে কখন আর স্বপ্ন সব দিয়েছি? বহর দিয়েছো তোমার ছায়ামতি সব বহর দিয়েছো তোমার ছায়ামতি আশিরি বলেছো আমায় এই তো সরহরি সপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে আসিতে বলেছ আমায় এই তো সরহরি সপনে দিয়াছে সুন্দরী শয়ন মন্দিরে রাশিতে বলেছ আমায় এই তো সরহরি আমি তোমাকে স্বপ্ন দিয়েছি, হ্যাঁ। তবে শোনো বালা, বলো। স্বপ্নের কথা কোনোদিন সত্য হয় না, স্বপ্নের কথা মিথ্যে। আর সেই মিথ্যে স্বপ্ন দেখে তুমি আজ আমার কাছে ছুটে এসেছো সরোবরের ঘাটে। সত্যি বলছি আমি তবে সত্যি বলছি কি, বলো। ওই না বহলো কুবচন বালারে দুর্লভ লখায়। না বহলো কুবচন বালারে দুর্লভ লখায়। আর আমাকে না মহন্ত বহলা তোমার উচিত নাই। না বলো কুবচন বালারে দুর্লভ লখায়। আমাকে না মহন্ত বহলা তোমার উচিত নাই। না বলো কুবচন বালা ওই দুর্লভ লখায়, আমাকে না মন্দ বলা বালা তোমার উচিত নাই। সত্যি বলছো আবার যখন উচিত হচ্ছে না তোমাকে মন্দ বলা তবে হলে সুন্দরী তোমার কাছে আমি একটা কথা জেনে নিতে চাই এমন কি কথা জানবেন? তবে হলে শোনো তোমার কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যায় তোমার কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যায় ওই ঘাট যে হইয়াছে দেখা পরি সজহরা কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যায় ঘাট যে হইয়াছে দেখা পরি সজহরা ভালো করে বললে। কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যাও
আজ ঘাটতে হয়েছে লাগাল সুন্দরী সুন্দর করে এবার তোমার পরিচয় আমার পরিচয় নেবে তাই তো বলো। তবে শোনো বালা, বলো। তুমি আমাকে চিনতে পারছো না তাই এই সমস্ত কথা বলছো। আমি যদি আমার সত্য পরিচয় দিই না তোমার মাথাটাই ঘুরে যাবে। তবে হলে বলো সুন্দরী বলো। তবে শোনো, আমি ভালো করে বলছি আর তুমি তোমার কানের দরজাগুলো খুলে ভালো করে শোনো। তবে হলে ঠিক আছে বলো। ওই চম্পলার মহাদানিওয়ালা সে হয় আমার স্বামী। হায় ওই চম্পলার মহাদানিওয়ালা সে হয় আমার স্বামী। আর সে তো তোমার আপন মামা। বলবো বলবো বলো বলো। চম্পলার মহাদানিওয়ালা সে হয় আমার স্বামী। সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। চম্পলার মহাদানি সে হয় আমার স্বামী। সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি মামি মামি। সে চম্পলার মহাদানী সে হবে তোমার স্বামী। সে তো আমার সত্যি সত্যি আপন মামা, তুমি আমার মামি। তুমি আমার মামি। তবে হলে তবে হলে কি? তবে হলে কি বলো বলো বলো। তবে হলে তোমার সাথে ভালোবাসা। ছি বালা ছি। তুমি এতটা নিচে নামতে পারো আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আজ আমার যে একা এই সমস্ত কথা বলছো, তোমার মুখে লজ্জা করে না? তোমার জায়গায় যদি আমি হতাম না এতক্ষণে কারো কাছে মুখ দেখাতে পারতাম না, কতক্ষণে ওই সরোবরের জলে ডুবে মরতাম। তবে হলে এখন কি করতে হবে? ও বাবা, ছোট হয়ে বড়দের কাছে ভুল করতে শিখেছিস, আর ভুলের জন্য কিভাবে ক্ষমা চাইতে হয় সেটা শিখিসনি। এখানে এখানে আয়, আমার কাছে আয়, আমার পা ছুঁয়ে বল মামিমা আমি তোমার ছোট্ট ভাগ্নি। সত্যি আমি তোমার পা ছুঁয়ে ক্ষমা চাচ্ছি, তুমি আমায় ক্ষমা করে দিও, তবে আমি তোমায় ক্ষমা করব, নচেত না। জানো মামি, ছোট থেকে বড় হয়েছি কারো কাছে করে তুই মাথার হতো করে মামি। আজ তোমার পাচ্ছি আমি গড়াগড়ি খাবো এই সরোবরের ঘাটে। কাল তুমি পর ভাত হলে বলে বেরোবা সে সদাগরের একমাত্র ছেলে সেই সরোবরে কি আমার বাউরে গড়াগড়ি খেয়েছিল কোনোদিন না বলো। ও বাবা, এদিকে দেখছি আবার একটু একটু লজ্জাও আছে। আচ্ছা ঠিক আছে আমার লজ্জাবতী ভাগ্নি, শোনো এই সময় এই সরোবরের ঘাটে তুমি আর আমি ছাড়া কেউ নেই। সত্যি বলছো? হ্যাঁ। দাঁড়া মামি, দাঁড়া দেখি। সত্যি বলেছো। তবে হলে তোমার পাচ্ছি ক্ষমা নিতে হবে মামি। আমার যে বড্ড লজ্জা হয়, তুমি নারী আমি পুরুষ, কি করে তোমার পাচ্ছি আমি। তবে হলে কথায় বলে না, বলো। বাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। তবে হলে ঠিক আছে মামিমা, তোমার পাচ্ছি আমি ক্ষমা দেব, কিন্তু তুমি ওইদিকে দেখো গড়ে বৃক্ষের দিকে। ওইদিকে? হ্যাঁ, ওই যে গড়ে বৃক্ষ দেখা যায়, তুমি ওইদিকে দেখে থাকবা। আচ্ছা ঠিক আছে। তোমার পাও তুমি আমার দিকে আগিয়ে দাও, তোমার পাও ছুঁয়ে পুনরায় আমার বাড়িতে ফিরে যাবে। হ্যাঁ, ওইদিকে দেখো না, বড় লজ্জা হয়, তুমি ওইদিকে দেখো, ওইদিকে দেখে থাকবা। হ্যাঁ দাঁড়াও না, একটু দাঁড়াও। আজ জন্মের মতো ক্ষমা নিয়ে নেবো আমার মামি আর কাছ থেকে। দাঁড়াও মামিমা, আমি আসছি, তুমি ওইদিকে দেখো মামিমা, আমার দিকে দেখবা না, ঠিক আছে? তুমি ওইদিকে দেখো কিন্তু। দেখো তাই
সম্পর্ক হইবে শাস্ত্রে দেখো তাই ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয় সত্যি বলেছি রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন দেবতার সঙ্গে মানুষের তুলনা তুমি দিচ্ছ কি কারণ বাহ! দেবতার সঙ্গে মানুষের তুলনা হয় না বালা বাহ! হয় না বাহ বাহ কৃষ্ণ ছিল বড়াই সতী তবে তো রাধিকা ছিল বড়াই সতী তবে তো কৃষ্ণের সাথে করেছিল বিরতি তারা দেবতা হয়ে কর্ম করতে পেরেছে আমরা তো সামান্য মানুষ আমরা কেন করতে পারি না বাবুরা বালা আমি অত কিছু শুনতে চাই না তোকে আমার কাছে ক্ষমা চাইতেও হবে না হ্যাঁ তুমি আমার কাছে ছেড়ে দাও আমি বাড়ি যাই ঠিক আছে যাও ঠিক আছে যাও যাও অসুখ যদি অসুখ নগর বিরতি হাইরে আরে সুখ যদি অসুখ করি নগর বিরতি আরে লাতে ভাগিব তোমার কাটে নগর বিরতি লাতে ভাগিব তোমার সুখকে যদি অসুন্দরী না করে বিরতি না বালা না লাতে ভাঙবো তোমার এই কাজের কলসি এসো এসো আমার কাছে এসো এসো বাঁচা পাও সুন্দরী তুমি কত দূরে যাবে তোমার পিছু পিছু আমি আসছি দাঁড়াও বাঁচা বাঁচা ওগো ওগো তোমার বালা আমার কলেজে দিয়ে দাও বালা তোমার কলেজ সজিনি আমি যে তোমার পিছনে পিছনে এতটা দৌড়ালাম তো আমি কি করব তোমার কলেজের যে জল আছে সুন্দরী সেই জল খেয়ে আবার যে তৃষ্ণা মেটে যায় তবে হলে তোমার কলেজটা পাবে ঠিক আছে তুই সব জল খেয়ে নে তো আমার কলসি আমি দিয়ে দে বালা একটু দাঁড়াও বালা তুমি এ কি করলে বালা আজ আমার সত্য পরে যাওয়া সত্ত্বেও আমার মাটির কলসা কানে তুমি ভেঙে চুরমার করে দিলে তুমি বলতে পারো আমি এখন কি নিয়ে বাড়ি ফিরবো বালা আমি কি নিয়ে বাড়ি ফিরবো সুন্দরী কলেজটা তো ভেঙেই গেল তবে হলে ওই কাজটা কেন বাকি থাকবে ওই কাজটা হয়ে যাক না বালা না আরে সুখে যদি অসুন্দরী নানা মধুদার আরে সুখে যদি অসুন্দরী নানা মধুদার আরে জয় করে তোমায় আদি করবো আরে সুখে যদি অসুন্দরী নানা মধুদার জয় করে তোমায় আদি করবো এসো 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 বালা আজ আমার সত্য পরে যাওয়া সত্ত্বেও তুমি আমার কি সর্বনাশ করলে বালা ওই মোরে কি করিলে বালা কি করিলে হায় হায়
কান দিয়া জানাবো গিয়ে তোর বাবা মায়ের ঠায় বালা। এই কথা আমার বাবা মাকে জানাবে সুন্দরী? আমি বলি সুন্দরী বধে তাতে এই কথা যদি বলো আমার বাবা মাকে গিয়ে শুভ কাজ শীঘ্র হবে তোমার। আমার কোথায় জানে সুন্দরী? বলো তো কোথায়, কোথায় বলো তো? সে আমাদের বাস। না না, এই সমস্ত ঘটনা আমি আর আমার মনের মধ্যে গোপন রাখবো না। এই সরোবরে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আমি আমি আমার ননদীর কাছে গিয়ে জানাবো। আমি আমার ননদীর কাছে গিয়ে জানাবো। সকাল থেকে দুপুর হতে চললো, এখনো পর্যন্ত ছেলেটা বাড়িতে ফিরল না। তার জন্য খাওয়ার থালা নিয়ে আমি কত বসে আছি। না না, একটু অপেক্ষা করে দেখি লক্ষিন্দর আমার বাড়িতে ফিরে কিনা। কি ননদিবা ওই শুন ননদি তোর পুত্রের ব্যবহার। গেলাম ননদি সরোবরে রণবন করিল মনে গো। গেলাম ননদি সরোবরে রণবন করিল মনে গো। কি ননদি শুন ননদি তোর পুত্রের ব্যবহার। ননদি শোনো ননদ, তোমার পুত্রের ব্যবহার। গেলাম ননদি সরোবরে রণ্ড ভণ্ড করিল মোরে। ননদি গো শোনো ননদি গো, তোমার পুত্রের ব্যবহার। লন্ড ভন্ড, আমার ছেলে তোমাকে নিয়ে লন্ড ভন্ড করেছে। হ্যাঁ ননদি, তুমি এ কথা বলছো আর আমি বিশ্বাস করব? আজকে নাকে তোমায় করেছে বল, তুই কোথায় সে মোর শিশুর ছল রে। আজকে নাকে তোমায় করেছে বল, তুই করিস মোর শিশুর ছল রে। কি বৌদি গো, দুধের বাছার মরে নাই ওঠাস খাবা। ননদি শোনো বৌদি, কে না কে তোমায় করেছে বল, আর তুই করিস মোর শিশুর ছল। দোহাই বৌদি, দুধের বাছার মরে না ওঠাস খাকা। ননদি তোমার সন্তান, আমি তোমার সন্তানের নামে মিথ্যে কথা বলতে আসিনি। আমার ছেলে, আমার ছেলের নামে তুমি মিথ্যা কথা বলতে আসো না। তোমার ছেলে যে তাহলে আমার তুমি সত্যি কথা বলছো? হ্যাঁ, তোমার ছেলে যে আমার অনেক কিছু ক্ষতি করেছে ননদি। আচ্ছা বলো তো, তোমার কথাই সত্যি হলো? কি কি ক্ষতি করেছে বলো। ননদি গেলাম ননদি সরোবরে কলসা ভাঙিল মনে গো। আচ্ছা, গেলাম ননদি সরোবরে কলসা ভাঙিল মনে গো। কি ননদি জগতে রাখিল সরোবরে কলস ভাঙিল মোরে। কি ননদি গো, ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক ননদি। তোমার কলসা ভেঙেছে? হ্যাঁ ননদি। আমার ছেলে তোমার কলসা ভেঙেছে বলে তুমি দৌড়াতে দৌড়াতে আমার কাছে চলে এলে, তাই তো? শোনো বৌদি,
আমার ঘরে কিন্তু কলসের অভাব নেই। আজ ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, লয়ে যাও তুমি পিতলের কলস গো। আজ ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, লয়ে যাও তুমি পিতলের কলস গো। বৌদি গো তবু বাছার মরে না ওঠাস খানা। শুনতে পেলে তো? তোমার মাটির কলস ভেঙেছে তো ঠিক আছে, একটার বদলে তুমি যত খুশি তত নিয়ে যাও, 5টা নিয়ে যাও, 10টা নিয়ে যাও, না আরো যা পারো তা নিয়ে না যাও। ননদি না, তোমার সন্তান আমার যে সমস্ত ক্ষতি করেছে আমি সেই সমস্ত কথাই তোমায় বলতে এসেছি, নাকি তোমার ওই মাটির কলসার বদলে পিতলের কলসা নিতে। থাক, আর বেশি কিছু বলতে চেয়েও না। বলতে গেলে তুমি আবার থতমত হয়ে যাবে, কারণ আমার ছেলে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তাকে আমি জন্ম দিয়েছি, আমি তার গর্ভধারিণী মা। তুমি কি করে ভাবলে যে আমার সন্তানকে বাদ দিয়ে আমি তোমার কথা বিশ্বাস করব? শোনো, তোমার ছেলে যে আমার আরো অনেক কিছু ক্ষতি করেছে, ক্ষতি বাদ দিয়ে তুমি কোনো প্রমাণ দিতে পারবে? প্রমাণ? হ্যাঁ প্রমাণ। ননদি, তুমি তো আমার কথা বিশ্বাস করছো না, প্রমাণ আমি দেব। তবে শোনো ননদি, তাহলে ক্ষতির কথা ছেড়ে দিয়ে তুমি প্রমাণের কথা বলো। ওই বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আলো মই গো। বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আলো মই গো। কি বলতে চাও? ননদি সাথী আছে মরিলু বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আনময় কি ননদি গো, সাক্ষী রয়েছে আমার এলু আকাশে ননদি। শান্ত হও বৌদি, শান্ত হও। এইভাবে তুমি আর চোখের জলে ফেলো না। তোমার চোখের জলে আমাদের বাড়ির উঠোনখানা যে ভিজে যাবে বৌদি, হয়তো আমি পিছলে পড়ে যাব, আমার ক্ষতি হয়ে যাবে। বৌদি গো এইভাবে আর কেঁদো না, তোমার মুখের কথা আমার বিশ্বাস হয়েছে। তুমি এতবার কেঁদে কেঁদে বলছো আর আমি বিশ্বাস না করে থাকতে পারি না। ইলুয়া কাশিকে তুমি সাক্ষী রেখে এসেছো। না না না, আমি তোমার কথা বিশ্বাস করলাম না। বৌদি ননদি, আমি তোমায় একটা কথা বলবো। বলো ননদি। আমার ছেলে, তুমি তো জানো আমি কত কষ্ট করি, কত সাধনার ফলে লক্ষিন্দরকে পেয়েছি। মা বলে ডাকবার মতো আমার এই সন্তান কেউ ছিল না ননদি, তাই আমার ছেলে লক্ষিন্দরে হয়ে আমি তার অপরাধের জন্য তার মা হয়ে তোমার কাছে আমি করজোড়ে মিনতি করছি, তুমি আমার ছেলের অপরাধ ক্ষমা করে দাও। না ননদি না, তুমি আমার কাছে ক্ষমা চেও না ননদি। বৌদি তুমি বলার আগে, হ্যাঁ তুমি বলার আগে যে আমি লক্ষিন্দরকে ক্ষমা করে দিয়েছি ননদি। আমি বলার আগেই তুমি ক্ষমা করে হ্যাঁ দিয়েছো। ননদি, তবে আজ আমি আসি ননদি, আর যাওয়ার সময় তোমায় আরেকটি কথা বলতে চাই ননদি। কি কথা বলবে বলো? ননদি গো, আসবে যদি তোর গুণের ভাই, না বলিও তারও ঠাই কি ননদি গো, না রাখিবে মোর পুরনো গায়ের চাম গো ননদি। হ্যাঁ ননদি। শান্ত হও বৌদি, শান্ত হও। মনকে শান্ত করে তুমি ঘরে ফিরে যাও। আমি তোমায় কথা দিচ্ছি, এই কথা আমি কাউকে বলবো না। বেশ, কাউকে বলবো না। আমি আসি ননদি, আমি আসি। ও বৌদি আমার কেঁদে কেঁদে বারবার শুধু আমার কাছে বললো, না না না, আমি তাকে অবিশ্বাস করতে পারবো না, কিন্তু এই কথাটা তো আমি গোপনও করতে পারবো না। এই মুহূর্তে আমার স্বামীকে আমাকে জানাতে হবে, আমায় জানাতে হবে, আমায় জানাতে হবে।